Hi everyone, good morning. Welcome back to our channel. Welcome to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করি এখান থেকে। আজকে একটু সকাল সকালই উঠেছি, মানে কম্প্যারেটিভলি। নর্মালি তো আমার সকাল সেই সকাল হয় না। এই যে এটা হচ্ছে কাতলা মাছের সর্ষে দিয়ে, অরিজিতের রোজ একই খায়, আর অন্য প্রিপারেশন খায় না। এটা হচ্ছে কাজলি মাছে কালো জিরা দিয়ে একটা খালি খালি করে আমাদের। এটা চালতার ডাল, এখানে হচ্ছে আমের চাটনি, আর পাশে কি আছে, উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা আমি একটু পছন্দ করি না আলু না থাকলে। তো এই আমি এখানে ভাত খাচ্ছি। মার একটা ফোন এসছে আবার। এই দেখো কাজলি মাছ, তোমাদের দেখাই। আমি মেখেছি তাই তোমাদের দেখাচ্ছি মাছগুলো। এটা নাকি বাবা এনেছে, আজকেই এনেছে, মানে পাচ্ছিল না কিছুদিন ধরে, তো আজকে এনেছে 800 টাকা কেজি দিয়ে হচ্ছে। তো এখন ওই জন্য আমরা ফল খাচ্ছি। এই যে এখন হচ্ছে আমাদের ফেভারিট পেঁপে। আমি আগে একটু, মাও তো ভালোবাসতে না আগে, কিন্তু এখন দেখছি ভালোই পেঁপে টেপে খাও তুমিও। আমিও এখন ভালোবাসি পেঁপেটা। তো আমি এখন যাচ্ছি স্নান করতে, শ্যাম্পু করব। সো এটা নিয়ে যাওয়ার সময় ভাবলাম একবার তোমাদের বলি। এটা অনেকেই ইউজ করো, অনেকেই হয়তো করো না। তো এটা হচ্ছে স্ক্যাল্প ম্যাসাজার, যেটা ড্রাই স্ক্যাল্পেও করা যায়, আবার শ্যাম্পু করার টাইমেও করা যায়। এটাকে নর্মালি শ্যাম্পু করার সময় ইউজ করা মানে আরও বেশি ভালো হয়, ইজি টু ইউজ হয়। তো এটা হচ্ছে একটা স্ক্যাল্প ম্যাসাজার। এটার এরকম এই যে সিলিকন ব্রিসেলগুলো, স্ক্যাল্পে কোনো হার্শ হয় না, মানে ব্যথা লাগে না বা কিছু চুলকে টাগ করে না, ছেড়ে না চুল। সো এরকম। এটা হচ্ছে রসের, আমি কিনেছিলাম হচ্ছে অ্যামাজন থেকে শায়দ। ডেড স্কিন সেলসগুলো উঠে যায়, একটা এক্সফোলিয়েশন হিসেবে কাজ করে। গুড ইভিনিং এভরিওয়ান। এখন বাজে হচ্ছে প্রায় 6:30। এখন আমি আর মা একটু বেরোবো, কয়েকটা কাজ আছে। সেটা হচ্ছে আগের দিন যেদিন দেখিয়েছিলাম ঠাকুরের ড্রেস কেনা হয়েছিল না, তো পুজোর সময় মা ঠাকুরের ফুল সব কিছু ড্রেস কেনে, তো ওটাই আজকে কিনতে যাব, ঠাকুরের ড্রেস। আর টুকটাক কিছু কাজ আছে, ওগুলো দেখা যাক বেরোনোর পর কতটা কি হয়। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। একই রাস্তায় যাচ্ছি। এই যে মাও রেডি হয়ে গেছে। এই যে আমরা এসে গেছি ঠাকুরের জামা কাপড়ের দোকানে। তারা তোমাদের ব্যাক ক্যামেরা করে কালেকশনগুলো দেখাচ্ছি এখানে। প্রচুর লাইটে পুরো ঝাপসে যাচ্ছে। সাদার উপরে নেবে? এই যে এবার বিস্কুট কালারের বাবা, এগুলো কি ছোট্ট ছোট্ট? মা এখান থেকে হার নিও। এটা কার নিলে মা? ও তুমি দুটো ধরে ফেলেছো, আমি তো বুঝতে। ও এটা লক্ষ্মী ঠাকুরের আর এইটা গুরুদেবের নিচ্ছ। এটাই নাও। এই যে এটা ওনার অরেঞ্জ, এনার গোল্ডেন, কারণ ওনার সাথে যা কিছু কালারই যাবে বউয়ের সাথে। আর এটা তো গুরুদেব, বজরংবলির জন্য লাগবে একটা। হ্যাঁ বাহ, একটা লাগবে ওই বজরংবলির গায়ে দেওয়ার জন্য। তো এই যে এগুলো সব ঠাকুরের নেওয়া হলো। আবার একটু বজরংবলির গয়না। এই যে কালীবাড়িতে এখন আরতি হচ্ছে, ভালো আরতি হচ্ছে। আর এখানে সব ওই দেখো মা, জুঁই ফুলের মালা, এখানে সব ফুল একদম নিয়ে বসে। এই তো এখন যাচ্ছি কালী মাতা বস্ত্রালয়। আমাদের এখানে একটা শাড়ির দোকান, ঠাকুরের জন্য শাড়ি কেনা হবে, দুর্গা ঠাকুর আর লক্ষ্মী ঠাকুর। তো চলো যাই কালী মাতা বস্ত্রালয়। চলো, এখানে দেখা যাচ্ছে শাড়ি ঠাকুরের জন্য। বাটিকের ওপরে। তো আমরা এখন যাচ্ছি হিরকে। চলো
না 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 এগুলোই গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কালকের ভিডিওর একটা এক্সটেন্ডেড পার্ট। কালকে আমরা বেরিয়েছিলাম, বেরিয়ে ফেরার পর আর ব্লগ করা হয়নি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, প্রায় 7:30 সকালবেলা 7:30 আমি উঠে গেছি। কেউ ওঠেনি, অরিজিৎ তো গিয়ে শুয়েছে, বাবা তো উঠে গেছে, অবভিয়াসলি বাবা উঠে যায়। তো লেটস বিগিন দ্য ডে অ্যান্ড লেটস স্টার্ট দ্য ব্লগ। চলো। তো আমার স্নান হয়ে গেছে, আমি স্নান করে এসেছি। এখন বাজে প্রায় 2টো। এই যে মা পুজো দিয়ে গেছে, এই মাত্রই পুজো শেষ করেছে। এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, কি সুন্দর সাজানো দেখো, সব মালা ঠালা দিয়ে। এখানে বজরংবলীকে লাল জবার মালা। তো এখন আমরা লাঞ্চ করব। আজকে লাঞ্চ খুবই হালকা পাতলা, হ্যাঁ, ঝোল, মানে মাগুর মাছের ঝোল, চিকেন স্যুপ, এরকম পাতলা পাতলা গোছের খাওয়া। যাই হোক, তো এখন আমার না এরকম পাতলা পাতলা খাবার ঠিক চলে না। একবার ঠিক আছে, কিন্তু না, চিকেন স্যুপটা আমি ভালো খাই, ওটা আমি ব্রেড দিয়ে খাবো। তো এখন বাজে প্রায় 4টে বা 4:15 এরকম বাজে। তো ছাদে কিছু জামাকাপড় ছিল কয়েকটাই, কেননা ওয়েদার যেহেতু ভালো না, রোজের জামাকাপড়গুলো মানে বারান্দায় দিলে শুকাচ্ছে না, তো বাবা ছাদে দিতে এসেছিলো। তো এখন ওয়েদারের যে অবস্থা, এই দেখ ওপাশটার একটু অবস্থা, আমি ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাচ্ছি। তো এত বাজে অবস্থা, তাই বাবা জামাকাপড় নিতে আসলো। তাহলে চলো আমি একটু যাই ছাদে, কি ভালো লাগছে। এই দেখ কি কালো, পুরো এই পাশটা কালো। দামাদাবারকে ঘুড়ি উড়াচ্ছে। ওই যে একটা সাদা, জানি না দেখা যাচ্ছে কি না আদৌ। কি অবস্থা ওয়েদারের, বাপরে। তাই জন্য এসছি, জামা কাপড়টা নিয়েই যাব। বাবাই আসছিলো, আমি বললাম চলো আমিও যাই একটু। অরিজিৎ আজকে উঠে পড়েছে, গিয়ে ওকে খাবারটা দিয়ে দেবো। এই দেখো এই পাশ দিয়েও, উরি বাপরে কি মেঘ করেছে। এদিকটা আবার পরিষ্কার আছে একটু, এই অবধি। চলো যাই, হয়ে গেছে, নিচে যাই, গিয়ে পরে ব্লগ করছি আবার। তো এখন আমাদের সন্ধ্যার কিছু একটু টিফিন হওয়ার চেষ্টা হচ্ছে। আজকের দিনটা পুরো ল্যাদ করে গেল, কিছুই করার নেই। গার্ডারটা পড়লো, কিছুই করার নেই। তো তাই জন্য আমরা গল্প করছিলাম শুয়ে শুয়ে সবাই মিলে। তো এখন প্রায় বাজে 8টা। তো ভাবলাম একটু খিদে পাচ্ছে, কিছু একটা করা যাক। তো সেই আমাদের এই ফ্রেঞ্চ ফ্রাইজ, পটেটো বাইটস, এগুলোই ভাজি। এই যে সব নিয়ে এসছি এখানে। এই যে এখানে বাবা এখানে রুটি করছে রাত্রের। আমাদের এরা সবাই রুটি খায়, আমি তো ভাত খাই। এখন মা বাবাও রুটি খায়, আগে খেতো না। হ্যাঁ, আগে সব ভাত খেত। এই দেখো ডিপ ফ্রিজ থেকে বার করেছি, এটা না পুরো জমে বাটখারা হয়ে আছে। এক্ষুনি তেলে দেবো, ছ্যাট ছ্যাট করে ছিটবে যা না। এই দেখো, এই দেখো কি গোল গোল রুটি হয়েছে। সাইজ কি ছোট ছোট দেখো আমাদের রুটির এখানে। এরকম গোল রুটি অনেকেই খুব কম বানাতে পারে। বাবা গো, বাবা একদম এক্সপার্ট করতে করতে একদম। এটা খাবে, অরিজিৎ খাবে, মা খাবে, বাবা খাবে। আর আমার এখানে আলু এখনো ছাড়েনি। ও বাবা গো, এই যে এক টাইপের ভাজা হয়ে গেছে, এটা এইটুকুই ছিল। এখানে দিয়েছি চিলি গার্লিক পটেটো বাইটস, এইটা ভাজবো। বাবা তো খাবে না। এখানে বাবার রুটি বেলার ডান। বাবা তো একা নিজে মেখে বেলে এখন সেঁকবে। আমি সরে গেলে বাবা সেঁকবে, মানে রুটিটা করবে যেটা করে আর কি। সবগুলো একদম গোল, আবার সেঁকবেও কি সুন্দর। যখন সেঁকবে তোমাদের তখন দেখাবো। তারা এই যে ভাজা রেডি, দুটো টাইপের। আর এই যে রে, হ্যাঁ হ্যাঁ, এইসব দিতে খুব ভাল লাগে। বদ শয়তান, মানে এইসবে হ্যাঁ আছে। ঢেকুর তুলছে, আমি বললাম খাস না, ঢেকুর উঠছে এরকম। বলে কি না না, এটা তো খাবোই, এ না। এই দেখো আবার রুটি পুরি, বাবা ফুলেছে পুরো লুচির মতো। মা কি কিউট। বাবার জালবা দেখালো রুটি করার, এই জন্যই সবাই
আমাদের বাড়িতে সব মা রুটি টুটি করে না, সব বাবাই করে। এই দেখো অরিজিৎ ডিনার করছে এখন। অফিস করতে করতে আজকে আমাকে বলেনি, ও 10টা বেজে গেছে আজকে। খাওয়া তো হয়ে গেছে তোর রুটি? হয়ে গেছে না খাওয়া? আর কি দেখছি যেটা আসল জিনিসটা মানে বুঝলাম না। ও আচ্ছা, রুটিটাকে খেয়ে ফেলেছিস। আরেকটা খাবি রুটি? দেবো? ওর নাকি এরকম পাতলা পাতলা চিকেন পছন্দ না, একদম মানে লাল ঝাল কালো হবে, পেটটা গড়বড়, হ্যাঁ মানে পেটটা গড়বড় করবে। আচ্ছা, পেটেরও জগতের আলো হয়ে যাবে। তাই তো কালো খাবি না, সাদা খাবি। এই ম্যানচেস্টার ইউনাইটেডের খেলা, ওহো, তার সাথে অফিস আজকে। ছি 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 ছি। তো আমাদের এবার সবার ডিনার হয়ে গেছে। ডিনার কমপ্লিট হয়ে আমি একদম নাইট টাইম স্কিন কেয়ার টেয়ার করে এসেছি। রাত্রে যা যা করি। কী হলো, হাসলি কেন? তো যাই হোক, অরিজিৎ এখানে খেলাও দেখছে, অফিসও করছে, অনেক কাজ। কি তার মধ্যে একটা কান্না কি ওর বন্ধ? কি হয়েছে ভগবান জানে। কিছুক্ষণ ভাব টাপ নিল, ড্রায়ার কানে মারলো। তো যাই হোক, সর্দি তো কোনো অ্যাঙ্গেলে বোঝা যাচ্ছে না। তো যাই হোক, আজকে খালি কথার মাঝখানে হ্যাঁ, কিরকম ভাবে কিরকম ভাবে কিরকম ভাবে যাই হোক, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে, আচ্ছা ভিডিওটা ভালো লেগে থাকবে কিনা সেটাও ব্যাপার, কিন্তু আজকে ভিডিওটা এতটাই সিম্পল, এতটাই ঘরের ভিডিও ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ভালো না লেগে থাকলেও লাগতে হবে, মানে এই জোর জবরদস্তিটা তোমাদের ওপরও করছে, আমাদের ওপরও করে। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের চ্যানেলটা। তো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। কালকে আমাদের কিছু একটু বেরোনোর একটা প্ল্যান আছে, আমাদের না, ওদের না, আমার আর আমার মার। সো আমাদের গার্লস ডে আউট। তো হ্যাঁ বয়, হ্যাঁ বাবা আরও বাড়িতেই থাকবে। তো যাই হোক, এখন টাটা বাবাই, গুড নাইট। কালকে দিনটা আবার নতুন ব্লগে তোমরা দেখতেই পাবে, আমাদের নতুনভাবে দেখবে। তো টাটা বাবাই, সি ইউ। নতুন ব্লগ শয়তান যা তা বলছে। যাই হোক, টাটা, গুড নাইট। এখন আমি ঝগড়া করবো, আমাকে ছেলে মেয়ে কি সব বলছে। তো টাটা বাবাই, সি ইউ বলে একটু, সি ইউ। নতুন ভাবে দেখবে।